তুমি বাবার প্রিন্সেস আমার কুইন সব কথা সব ভুলে গেছো ও আমি এত ভালো মেয়ে আমি কি করে প্রপোজ করি ওরে বলেন এত প্রপোজ আমি আর জিতছি বলো বলো জিতছি না আমি তো জিতছি কিন্তু শুধু একদিন দেখছি কোন দিক থেকে নিচে খাওয়া দাওয়া দেখে না মানে আমি আপুর থেকে ভালোবাসে মানে এটা আমি অস্ট্রেলিয়ায় এখানে রান্না করতে করতে আপুর থেকে মানে 1000 টাইমস বেটার ভালোবাসে আমি তো এখন আমি তো বলছি স্যাটারডে সানডে স্পেশাল বাকি দিনগুলো তো বাকি দিনগুলো শুধু আমি ব্রেকফাস্ট করে দেব মানে একটা ডিম ভেজে দেব এটা ব্রেকফাস্ট আর লাঞ্চ আর ডিনার তোমার এটা কেমন এইটাই ডিল হবে না না হবে রোহান ভাই রোহান ভাই বলতেছে কেন ছিলাম আর দ্বিতীয়ত ওই তখন থেকে রোহান ভাই বলে আর সব সময় রোহান ভাই বলে সবার সামনে থেকে রোহান ভাই বলে আর শাশুড়ি বলেছে পরে নাম ধরে ডাকতে আনে জানে রোহান ভাই তা তো ভাইয়া রেসপেক্ট দিয়ে আছে ভাইয়া এখন ভাইয়া চান্স টু সাইয়া तेरे रंग में ओ पिया ऐसे रंग दे तू मुझको तेरे रंग में ओ पिया और कोई रंग मुझ पे कभी लागे नहीं और कोई रंग डाले भी तो लागे জীবনে প্রথম টাইম দিয়ে আসছে যেন আমাকে বিয়ে করার অনেক ক্রেজ আছে তার সেজন্য সে টাইম দিয়ে আসছে সারা জীবন ডেটে গেছি আমি রাস্তায় দাঁড়া থাকি সে আসে না ওর বার্থডে ছিল আমরা প্ল্যান করছিলাম আমি লুকাই লুকাই দেখা করি আচ্ছা বাসা থেকে না জানায় সো আমি প্ল্যান করছি যে ও আমাকে নিয়ে যাবে আমার কোচিং এর সামনে কোচিং বাংকে দেখা করতাম তা কোচিং এর সামনে ওই দিন বৃষ্টি হচ্ছে তা ও আসেনি তারপর একা একা রিক্সায় করে গেছে আর আমি রিক্সা একা একা কখনো এভাবে ঘুরিনি বাসায় এসে সময় আব্বু লোক পাঠায় এইভাবে যাওয়া আসা একা একা গেছি যাওয়ার পর এসে দেড় ঘন্টা লেট একা একা দেড় ঘন্টা ধরে এসে বসে আছি ক্যাফেতে তারপর একা একা বোরিং লাগছে কি আর কর মনে মনে ভাবছিলাম এই লোককে বিয়ে করা কি ঠিক হবে বস্তা করতে ऐसे रंग दे तू मुझको तेरे रंग में ओ पिया ऐसे रंग दे तू मुझको तेरे रंग में ओ पिया और कोई रंग मुझ पे कभी लागे नहीं और ये देखो बच्चा है मत बोलो यू जस्ट सेव আমার সেফ আপাতত তিন বাজি পারে আর বাট ইনশাল্লাহ ইন ফিউচার সব কিছু পারে মাই লাইফ ইন পার্টনার এন্ড মাই ফিউচার এভরিথিং তুমি কি রাখা আছো বলো আমার ক্রেডিট কার্ড তুমি ক্রেডিট কার্ড আছে না আমার হ্যাপিনেস বলে কি তুমি আমাকে কেন ভালোবাসো আমাকে বলো কি তাসিম ভালোবাসার কোনো কারণ থাকে না ভালোবাসার যদি কারণ থাকে তাহলে তো এটা কি গিভ এন্ড টেক রিলেশন আর তার মধ্যে আমার বাবার কিছু কথা ছিল সেই কারণে এটা সত্যি কথা আমার বাবার সাথে অনেক কিছুতে মিলে